ভার্মি করলে কি কি উপকার আসে? আপনারা পিপিআর করছেন বছরে কতবার? এ তো অরিজিনাল। আপনারা এই গাড়লগুলো খাবারের চাহিদা কিভাবে মেটাচ্ছেন? দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে আজকে চলে এসেছি একটি অরিজিনাল গাড়ল খামারে। এই খামারের মালিকের সাথে আজকে আমরা পরিচয় হব। এই খামারি কিভাবে এই গাড়লগুলো লালন পালন করছেন আজকে আমরা সব কিছু জানব এবং গাড়লগুলো দেখাবো এবং গাড়লগুলোর দাম সম্পর্কেও কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো চলুন, খামারি ভাই আমাদের সামনে আছে, কথা বলে নিই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? আল্লাহ ভালো রেখেছে, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভাইজান, গাড়লগুলো কেমন আছে? আছে মাশাআল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছে। তো আজকে আমরা আপনার এই গাড়লগুলো সম্পর্কে কিছু জানতে চাই, খামারটি কীভাবে পরিচালনা করছেন সেটাও জানতে চাই। আচ্ছা ভাই। তো ভাইজান, আমরা তো এর আগেও আপনার খামারে এসেছিলাম। জি। আপনার খামারে অনেক দিন আসা হয়নি। জি। আজকে আমরা সময় পেয়ে চলে আসলাম আপনার খামারে। ভালো হয়েছে। তো ভিডিওটি শুরু করার আগে আমার নতুন কিছু দর্শক হয়েছে, তাদেরকে আপনার সাথে পরিচয় করে দিতে চাই। আচ্ছা। আপনার নাম এবং ঠিকানাটা আমার বন্ধুদেরকে দিয়ে দিন। আমার নাম হচ্ছে মোহাম্মদ রবিউল ইসলাম, গ্রাম তারানগর, ডাকঘর আনন্দবাস, থানা মুজিবনগর, জেলা মেহেরপুর। আচ্ছা, যাক, অনেক অনেক ধন্যবাদ। তো ভাইজান, খামারটি আপনার পরিচালনা করছেন কত বছর ধরে? 15 বছর। 15 বছর। তাহলে 15 বছরের অভিজ্ঞ। প্রথমে কয়টা দিয়ে শুরু করেছিলেন? প্রথমে আমার 8 পিস দিয়ে শুরু। 8 পিস। 8 পিস। তাহলে এই 15 বছর তো অনেক বেচা কেনা করেন। বেচা কেনা মানে প্রচুর বেচা কেনা করেছে। এই গাড়লগুলো আপনারা কাদের কাছে বেচা কেনা করেন? আমরা বাইরে থেকে আসে। বাইরে থেকে আসে? জি, বিভিন্ন জেলায় থেকে আসে। জি। টুক টুক করে বেচা কেনা করছেন। ভাই, গাড়ল লালন পালন করে কিছু হবে না মানে আমরা যখন আমাদের হয়েছে অলরেডি, হবে না মানে কি কথা বলছেন? আমার বাইরে কিছু দর্শক বন্ধু আছে, তারা গাড়ল লালন পালন করতে পারছে না, বলছে যে গাড়ল পালন লস। লালন পালন না করে মায়ের খেলে তো লস হবেই, আমাদের তো লস হয় না। তাহলে হ্যাঁ, আপনাদের লস হয় না, তাহলে আপনারা খামারটি কিভাবে পরিচালনা করছেন সেই বিষয়ে অল্প কিছু আমার দর্শকদেরকে জানাতে চাই। এই গাড়লগুলো আপনারা খাবারের চাহিদা কিভাবে মেটাচ্ছেন? খাবারের চাহিদা আমরা দেখেন চরণভূমিতে এখন অলরেডি আছে। এই চরণভূমি যখন থাকবে না, হ্যাঁ, আমাদের খড় আছে। আচ্ছা, বিশালে ওই ধানের বিশালে যেটা বলে, হ্যাঁ হ্যাঁ, আমরা বিশালে খড় বড়ি অনেক পোয়াল মা হাবিজাব মেলা রকমের মেলা কিছু বলে। আর ঘাস লাগানো আছে, নিপিয়ার ঘাস, ওগুলা। তার ভুট্টা আছে, ভুট্টার আটা দিই, খড় দিই, চিটা গুড় দিই, একসাথে মেখে দিই, আমরা সুন্দর খাই। তাই আপনার মাঠে থেকে চড়ি খাওয়াচ্ছে, ওগুলো ভালো খাই। আচ্ছা, তাহলে আপনারা এই যে চারণভূমিতে চড়াচ্ছেন, এইভাবে এদের চড়ে কি পেট ভরে? হ্যাঁ হ্যাঁ, মাঠ থাকলে চরণভূমি যে থাকে, পেট ভরবে না কেন? আচ্ছা, এই গাড়লগুলো নিয়ে আপনারা বাড়ির থেকে কখন আসেন? আমরা এগুলা 8টার সময় বাড়াইছি, আর বাড়ি ফিরে যাব 6টার সময়, 6টার দিকে। 6টা। তাহলে সারাদিনে চারণভূমিতেই আপনারা থাকেন? জি। যদি আমার বন্ধুরা চারণভূমিতে গাড়ল লালন পালন করতে না পারে, বাড়িতে ঘরে ভিতরে রেখে কি গাড়ল লালন পালন করা যাবে? কতগুলো পাইবে? ও 15টা 20টা পাইবে। হ্যাঁ, পাইবে। তাকে বাড়তি খাবার দিতে, আপনারা যেভাবে বললেন যে চিটা গুড়, খড়, ভুসি মাখিয়ে দিই, ওইভাবে সে যদি দেয় তাহলে গাড়ল লালন পালন করতে কোনো অসুবিধা হবে না। আবার ওভাবে রেডি খাবার আপনি যদি করেন, রোগ বাগও একটু কম হবে। তাই চরণভূমিতে মনে করেন কত কিছু খাওয়া পড়ে, কিন্তু ওতে তো আর আপনার হাবি যাবে অন্যরকম কোনো কিছু খাওয়া পড়বে না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে এরা চারণভূমিতে এই সবুজ জাতীয় ঘাস খেতে পছন্দ করে। এক কথা চড়ি খেতে এরা পছন্দ করে। আমরা ঘাস থাকবে না মাঠে, আপনি 7 ঘন্টা মাঠে রাখবেন, ও বাড়ি যাওয়ার সময় যেভাবে হোক ও পেট ভরে চলে যাবে। খড় কুটু যা পাবে রাস্তায় আপনার খেয়ে পেট ভরে ফেলবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আচ্ছা ভাইজান, এখন আমি আপনার কাছে জানতে চাই, এদের চিকিৎসা সেবা কি আপনি নিজে করছেন না ডাক্তারের মাধ্যম দিয়ে করাচ্ছেন? এখন নিজে। তাহলে প্রাথমিকভাবে কিভাবে করতেন? ডাক্তারের মাধ্যমে? প্রাথমিক অবস্থায় ডাক্তার ডাকার লাগতো। ও আচ্ছা, তাহলে এদের
কৃমির চিকিৎসা আপনারা কত মাস পর পর করছেন? কৃমির চিকিৎসাটা আমরা লিভানেট যে বড়িটা ওইটা আমরা বছর 2 বার খাওয়াই। বছরে 2 বার। এবারে পরিবেশ পরিস্থিতি বুঝে যদি মনে করে খামারে আবার 2 মাস পর যদি কৃমির আক্রমণ দেখা দেয় আবার খাওয়ানো যেতে পারে, আবার পরিস্থিতির ওপর। আচ্ছা, লিভানিট বড়ি একটা ট্যাবলেট আপনারা কয় ভাগ করেন? আমাদের অরিজিনাল কালো অনেক বডি ওয়েটের ওপর, বুঝলেন। আমরা একটা দেখা যায় যে আমরা আধখান করে খাওয়াই, বড় ধাড়িগুলা, এই ধাড়িগুলাকে, এইগুলো এইসব ধাড়িগুলোকে আমরা আধখান করে দিই। আধখান করে দিই। এ তো অরিজিনাল শতভাগ, ওজনও ভালো। আর যেগুলো একটু ছোট ওই যে সামনে, হ্যাঁ, ওই ছোটগুলাকে আমরা 3-এর ভাগে দেব। এইগুলাকে ছোটগুলোকে 3-এর ভাগে দেব। এইগুলাকে এ দেখেন, এইটা মানে ওজনের উপর ভিত্তি করে, ওজনের উপর। জি, 30 কেজি, হ্যাঁ 30 কেজি, 28 কেজি, তারপর এগুলো তো 45 কেজি, 50 কেজি ওজন হবে এগুলা ধরেন। এইজন 50%। 50, জি। আর পাঠাগুলোকে অর্ধেক। জি, আচ্ছা, বুঝতে পারলাম। অর্ধেকের উপর দেওয়া রিস্ক হয়ে যায়, না দিলেও কাজ হয় না। বর্তমান ওষুধের টেম্পারে খুব ভালো না। 12 মাস কি লিভানিডি খান না? লিভানিড আছে আপনার, তারপরে ফেসেনেক্স, হেলমেক্স, ওগুলো দেওয়া। তারপরে কিমির ইনজেকশন, নাইট্রোনেক্সটা ওটাও বছরে 2 বার করি। ডায়রোভেটটা 2 বার করি। আচ্ছা, কলিজা কৃমির চিকিৎসা নাইট্রোনেক্স দেওয়ার আগে অ্যালার্জি নাশক সাথে আগে দিই, তারপরে সমস্যা হয় না, অত রিক্সের মধ্যে যাওয়াই দরকার, দিই। দাম তো খুব বেশি নাই ওসব। তাহলে আমার বন্ধুরা যদি কলিজা কৃমির চিকিৎসা করতে চায় তাহলে নাইট্রোনেক্স ইনজেকশনের পাশাপাশি অ্যালার্জি নাশক একটা ব্যবহার করা ভালো। অ্যালার্জি নাশক ওই যে ইনজেকশন দেন, ওটা কি নাম? এস্টাভেস আছে। ও আচ্ছা, এটা দিলে অ্যান্টিহিস্টাসিন, যে কোনো একটা অ্যান্টিহিস্টাসিন ব্যবহার করলে, একসাথে ব্যবহার করলে কোনো সমস্যা হয় না, ভালো হয়। আচ্ছা, আপনারা পিপিআর করছেন বছরে কতবার? বছরে আমরা 2 বার। 2 বার, জি। আর ভার্মিক চিকিৎসা? ভার্মিকও বছর 2 বার। আমি দেখেন এই 15 দিন আগে করেছি ভার্মিক এগুলো। জি, মনে বলছেন যেন একটু সমস্যার মতো ভাব করে দিলাম। ভার্মিক করলে কি কি উপকার আসে? চর্ম যে রোগগুলা, ওগুলা হবে না। চর্মরোগ, হ্যাঁ, যেমন এটুলে আছে, ওগুলা হবে না। গোটা একটা যে একটা দেখবেন কানের তলায়, ওই থুতনির তলায় লেগে রক্ত খায়, তাই ওইগুলা হবে না। তো গায়ে উকুন হবে না। তাইলে উকুন যখন না হবে তো, হ্যাঁ, তারপরে ভিতরকার কৃমিরও কাজ করে। একেবারে চামড়ার নিচে যে কৃমিটা থাকে ওরও কাজ করে। যেমন অনেক ভাড়া চোখ চুলকায়, হ্যাঁ, ভার্মিক করবেন, দেখবেন চোখ চুলকানো বন্ধ হয়ে যাবে। চোখের ভিতরে আছে ইনজেকশন আর তরল ঔষধ। হ্যাঁ, আপনারা ইনজেকশনটা করে। আর উপরে যদি কখনো কোনো ধরনের সমস্যা হয় চামড়ায়, তখন তরলটা যদি একটু দেওয়া যায় তাহলে ভালো হয়। আচ্ছা, যাক, অনেক অনেক ধন্যবাদ। আর এদের গোসল আপনি কতদিন পর পর করাচ্ছেন? আমরা গোসল 1 সপ্তাহের ভিতরে, প্রতি সপ্তাহে 1 দিন তো করাবই। 1 সপ্তাহে। পরিবেশ পরিস্থিতি হইলে প্রতিদিন আমরা পুকুরে সাঁতরিয়ে দিই, তাই। জি, এদিক থেকে নামিয়ে দিই, ওদিক দিয়ে উইকে পড়ে, পরিষ্কার হয়ে যায় আপনার। তো ভাইজান, খামারটি খুব সুন্দরভাবে পরিচালনা করছেন। আমার দর্শক বন্ধুরা যদি আপনার খামার থেকে গাড়ল নিতে চাই, সেক্ষেত্রে পারবে কিনা? হ্যাঁ, পারবে না কেন? আর কি করবো বলেন, এতগুলো জিনিস কি করবেন? তাহলে আমার 2-1টা আমার বন্ধুদেরকে একটু দেখাই, খাঁটি অরিজিনাল একটি গাড়ল আমার বন্ধুদেরকে দেখাবো। এ দেখেন, এগুলা সবই অরিজিনাল। এ দেখেন, আসুন দর্শক বন্ধুরা, দেখুন গাড়লগুলো, দেখুন কত সুন্দর। এ দেখেন, একটা ধরি ভাই, এটা ধরি, আমার বন্ধুদেরকে একটি দেখাবো। ধরা যাবে? দেখুন দর্শক বন্ধুরা, একটু আপনারা দেখুন, না ধরেই দেখুন, এই যে চলে যাচ্ছে। দেখুন কত সুন্দর ফিগারের গাড়লটি। আপনারা চাইলেই কিন্তু এই কোয়ালিটির অরিজিনাল গাড়ল এই খামার থেকে সংগ্রহ করতে পারবেন। ঠিক তার পাশেরটা দেখুন, এটা হলো হাই ক্রস জাতের। হাই ক্রসের বডিও অনেক ভালো। আর অরিজিনালের পার্থক্যটা একটু দেখুন, একটু পিছন থেকে দেখুন দর্শক বন্ধুরা, একটু পিছন থেকে দেখুন। দেখুন, একজনের লেজ বড় আর একজনের লেজ ছোট। বডিতে কেউ মানে পিছিয়ে নেই। অরিজিনালটা একটু উঁচু আর হাই ক্রসটা একটু নিচু। খুব ভালো করে দেখবেন, হাই ক্রস 2টা করে বাচ্চা দিচ্ছে আর অরিজিনাল 1টি করে বাচ্চা দিচ্ছে, তাই তো ভাই? জি জি। অরিজিনালগুলো 1টি করে বাচ্চা দেয়, জি। আর হাই ক্রসগুলো 2টা করে বাচ্চা দেয়। প্রায় সব 2টা করে বাচ্চা দেবে। এটা তো প্রেগনেন্ট? জি, ওটাও প্রেগনেন্ট। এটাও প্রেগনেন্ট। ও পাশেরটা,
এখন প্রত্যেকটা গাড়লের পেটে আপনার বাচ্চা বাচ্চা হয়ে এক ঢালা বিক্রি হয়ে আবার দেখেন বাচ্চা হইতে লেগেছে, এই ছোট ছোট বাচ্চাগুলো হয়েছে। হ্যাঁ, একটু দেখা যাবে বাচ্চা? জি জি দেখা যাবে। এ দেখেন এই বাচ্চাগুলো সব হইতে লেগেছে। এই বাচ্চা এখন কেমন মান হয়েছে ধরেন, এ তো অরিজিনাল। বাহ, এর মাও তো অরিজিনাল। মা এ দেখেন ওর দুইটা বাচ্চা অরিজিনাল। তাই? জি, ওর দুইটা বাচ্চা। দেখুন দর্শক বন্ধুরা, অরিজিনাল গাড়লের দুইটা বাচ্চা। এই দেখেন, দেখুন অরিজিনাল গাড়ল, ওর দুইটা বাচ্চা। বাচ্চা দুটো চমৎকার, ওর মাও চমৎকার। 2-3 দিন হয়েছে। তাই? জি। দেখুন খুব ভালো করে একটু খেয়াল করুন। হ্যাঁ দর্শক বন্ধুরা, দেখুন ভালো করে একটু গাড়লগুলো দেখুন কত সুন্দরভাবে চারণভূমিতে চড়ে চড়ে ঘাস খাচ্ছে। আপনারা গাড়লগুলোকে ঠিক এইভাবে চারণভূমিতে চড়িয়ে চড়িয়ে এদের খাবারের চাহিদাটা মিটাবেন, চিকিৎসা ভালোভাবে দেবেন, এদের প্রতি যত্ন নেবেন, তাহলে গাড়লগুলো সুন্দর থাকবে এবং গাড়ল খামার দিয়ে লাভবান হতে পারবেন। আচ্ছা ভাইজান, একটা গাড়লের ঘর বানাতে খুব কম খরচের ভিতরে কত হতে পারে? 1050 লেগে যাবে। মানে নিচে বাঁশের মাচা হবে, উপরে আপনার টিনের ছাউনি। আর মেঝেটা 2-3 নম্বর ইট দিয়ে একটু ঢালাই করে দিলে ভালো হয়, যাতে যত পরিষ্কার রাখা যাবে আপনার তত জিনিসগুলা ভালো থাকবে। আর মলমূত্র পরিষ্কার করে এক সাইডে রেখে দিলেন, একটু ঢাল করতে হবে যাতে আপনার প্রস্রাবগুলো যাতে অটোমেটিক চলে যায়। যদি আমার বন্ধুরা 2-4টা নিতে চাই, যদি বলে ভাই গাড়িতে পাঠিয়ে দেন, সেই সুবিধাটা আছে কিনা? হ্যাঁ আছে। আছে বলতে একেবারে বাড়িতে হয়তো বা পোষানো যাবেন, যে বাড়ি দেখে আপনার মেন শহর থেকে যদি একটু দূরে হয়, মানে মেন শহর পর্যন্ত আমরা পৌঁছে দিতে পারবো। আচ্ছা, রাস্তা থেকে নামিয়ে নিতে হবে হাই রোড। হ্যাঁ জি। এবং শহরে মানে এক কথায় বাস যেদিকে যাবে তত দূর যাবে। আচ্ছা, বুঝতে পারলাম। তো যাক, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য একটি পর্বে। জি ভাই, দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। যদি এই খামার থেকে সুন্দর সুন্দর গাড়লের প্রয়োজন হয়, খামারি ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আপনারা এইভাবে গাড়লগুলো লালন পালন করবেন, তাহলে অনেক লাভ হবে। গাড়ল লালন পালন অনেক লাভজনক। তো দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।